আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম বিসমিল্লাহ হোমিও শিফা ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব ফ্লুর কার্যকরী একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন নিয়ে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। ফ্লু বা সর্দি জ্বর ঠান্ডা হয়ে থাকে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসজনিত কারণে। ফলে অল্পতে ঠান্ডা লেগে যাওয়া, গায়ে 104 ডিগ্রি বা তারও ঊর্ধ্বে জ্বর হতে পারে, অনবরত নাক দিয়ে পানি পড়া, গায়ে জ্বর সহ শরীর ব্যথা, মাথা ব্যথা, ক্লান্তি, নাক আটকে থাকা, অনবরত বা ক্রমাগত হাঁচি দেয়া, নাক দিয়ে শ্লেষ্মা বা সর্দি পড়তে থাকা, বারবার নাক মুছতে হয়, খুসখুসে কাশি এবং মাত্রাতিরিক্ত কাশিও হতে পারে। শীতকালে এই ঠান্ডার প্রকোপটি বা এই ফ্লুটি আরও প্রবলভাবে দেখা দেয়, কেননা অল্পতেই এই শীতকালে আমাদের এই ভাইরাসটি সংক্রমিত হয় নাক, গলা, ফুসফুস এবং ফলশ্রুতিতে ঠান্ডা, জ্বর, কাশি ইত্যাদি দেখা দেয়। তো এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জন্য অ্যান্টিফ্লু নামে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের এসবিএল কোম্পানির ওয়ার্ল্ড ক্লাস হোমিওপ্যাথিক মেডিসিন এফ ট্যাবস, এই মেডিসিনটি ট্যাবলেট ফর্মুলায় তৈরি করা। এখানে জেলসিমিয়াম, ব্রাইনিয়া, পিপেটোপার্ভ, ব্যালিস্পার মেডিসিনের কম্বিনেশনে এই মেডিসিনটি তৈরি করা। ঠান্ডার জন্য, সর্দি জ্বরের জন্য, মাথা ব্যথা, শরীর ব্যথা, এই অ্যান্টিফ্লু এফ ট্যাবস মেডিসিনটি অত্যন্ত জাদুকরী কার্যকরী একটি ঔষধ। বড়দের ক্ষেত্রে 2টি করে ট্যাবলেট এবং ছোটদের ক্ষেত্রে 1টি করে ট্যাবলেট দিনে 3 থেকে 4 ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হয়। তাহলে অতি শীঘ্রই আপনার এই ফ্লু বা ঠান্ডা, সর্দি জ্বর, কাশি, নাক দিয়ে সর্দি পড়া, সর্দিতে নাক আটকে থাকা, তাহলে দ্রুতই আপনারা আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। যখনই এই ইনফ্লুয়েঞ্জাজনিত ভাইরাসে আপনারা আক্রান্ত হবেন, এই মেডিসিনটিকে অবশ্যই স্মরণ রাখবেন। এসবিএল কোম্পানির অ্যাফট্যাবস অ্যান্টিফ্লু মেডিসিন বেশ কার্যকরী এবং জাদুকরী একটি ঔষধ। প্রিয় সুধী দর্শক, আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু।